এই বর্ষায় যারা বাড়ি করছেন তাদেরকে এই যে বিষয়গুলো আজকে ভিডিওতে বলবো প্রত্যেকটা বিষয় কিন্তু মন দিয়ে খেয়াল করতেই হবে, কারণ এই বিষয়গুলো না খেয়াল করলে আপনার দেয়ালেও কিন্তু কিছুদিন বাদে এই ধরনের ড্যাম্প আসতে পারে। যে ড্যাম্পের ছবিগুলো আমি ভিডিও শুরু থেকেই দেখাচ্ছি, এই ড্যাম্পটা কিন্তু বর্ষায় বাড়ি নির্মাণের সময় অতি অবশ্যই খেয়াল করুন, নাহলে এই ড্যাম্পটা দেয়ালে আপনার আসবে। আর এই ড্যাম্পগুলো দেয়ালে আসে শুধুমাত্র আমাদের এইটুকু বিষয় না জানার কারণে। তাই এই বিষয়গুলোকে জেনে রাখুন এবং সবথেকে বেশি পরিমাণে পালন করার চেষ্টা করুন। ওকে, তো প্রথম প্রশ্ন যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে অবশ্যই আমি বারবার বলি যে ইট গাঁথনি করছেন, যেটা গাঁথনিতে মূল যে বিষয় যে ধরুন বালি আর হচ্ছে আর একটা ব্যাপার হচ্ছে সিমেন্ট লাগছে আর তার সাথে ইঁটটা লাগছে। এই তিনটে বিষয় তো আমার গাঁথনির হচ্ছে মেন জিনিস। তো সবার প্রথমে বলি যে বালিটা যে জায়গায় রেখেছেন, এই বর্ষাকালে দেখা যায় কি প্রচুর পরিমাণে সেই বালিতে নোংরা পড়ে। মানে ধরুন হঠাৎ করে বৃষ্টি হলো বা আশপাশ থেকে গাছের পাতা লতা এসে সেই বালির উপর পড়ছে, বালিটা খোলা জায়গায় রাখা আছে এবং বৃষ্টিতে সেটা ভালোভাবে বালির সাথে মিশে নোংরাটা আরও বেশি করে পাইল হচ্ছে। বা বালিটা এমন জায়গায় স্তূপাকারে রেখেছেন, দেখা যাচ্ছে কি উঁচু জায়গা থেকে রাস্তার নোংরা জল এসে সেই বালির সাথে গিয়ে মিশছে, সেই বালিটা কিন্তু মানে কনস্ট্রাকশনের উপযোগী আর থাকছে না। তাই সবার প্রথমে গাঁথনি করার আগে প্রথম পয়েন্ট হচ্ছে যে বালিটা দিয়ে গাঁথনি করছেন সেই বালিটাকে ভালোভাবে ঢেকে রাখুন ত্রিপল দিয়ে। এটা কিন্তু সবার প্রথম পয়েন্ট, কারণ সেই সময় বালিটা যখন আমি ব্যবহার করব তাতে দুটো জিনিস আমাদেরকে দেখে নিতে হয়। কারণ বৃষ্টিতে কি হয়, জল পেয়ে পেয়ে বালির যে বাল্ক ভলিউমটা আগে থেকেই বেড়ে থাকে। এবার যারা কনস্ট্রাকশন সাইটে যে সমস্ত মানে হেল্পাররা কাজ করে, জোগাড়েরা কাজ করে, তারা তো অনেক সময় এত টেকনিক্যাল ব্যাপারগুলো জানে না। তখন কি হয়, তারা না জানার কারণে তারা মশলা মাখতে গিয়ে জল দেয়। এবার জল দেওয়ার পর দেখা যায় মশলা আমি অনেক জায়গাতেই দেখেছি কোদালে করে যখন ওলটপালট করে খুব পাতলা হয়ে যায়, এত পরিমাণে পাতলা হয়ে যায় যে সেই জলটা সেই মশলাটাতে কিন্তু স্ট্রেংথ গেইন করে না। আর এমনিতেই আমরা জানি যে বর্ষায় ইঁটও কিন্তু খুব বেশি পরিমাণে ভিজে থাকে। সে তো এই অতিরিক্ত জল থাকার কারণে অনেক জায়গাতেই গাঁথনিগুলো মানে যে প্রপার মানে স্ট্রেট লাইন মেনটেন করে হয় না। কোনো জায়গায় মশলা দেখা যাবে একদম ধলকে নেবে পড়ে যাচ্ছে, কোনো জায়গায় ইঁট দেখা যাবে সমানভাবে বসে নেই। তাই এই প্রবলেমগুলোকে তখনই আপনি আটকাতে পারবেন যখন বালিটাকে আপনি খুব ভালোভাবে চেপে রেখেছেন, যাতে বালিতে আগে থেকে বৃষ্টির জল পেয়ে বালির বাল্ক ভলিউমও বাড়েনি আর বালিটা নোংরা হয়নি। প্রথম পয়েন্ট। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে বালি তো নয় আপনি চাপা দিয়ে রাখলেন, যেটা সমস্যা দেখা যায় কি ইঁট অনেক যে গাদায় রাখা থাকে। আমি অনেক সাইটে গিয়ে দেখেছি যে ইঁটটা সে 2-3 বছর আগে থেকেই তুলে রাখুক বা নতুন এনেও সে রাস্তার ধারে বা কোনো জায়গায় সে রেখেছে, দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণে যখন বৃষ্টি পড়ে ওই নিচের দিকের ইঁটগুলো, যেমন ছবিতে দেখানোর চেষ্টা করছি, সেগুলো কিন্তু শ্যাওলা ধরে যাচ্ছে। বা এটা বলা যায় যে রাস্তার কাদা ধুলো লেগে ইঁটগুলো কিন্তু খুব কর্দমাক্ত হয়ে পড়ছে। এবং কনস্ট্রাকশন সাইটে কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখার কিন্তু কেউ লোক নেই। এবার দেখা যাচ্ছে সেই ইঁটটাকেই সে কোনোভাবে গেঁথে দিচ্ছে, বা ইঁটের যে নেম প্লেটটা থাকে সেই জায়গায় ধুলো রয়েছে, কাদা রয়েছে, সেটাই সে গেঁথে দিচ্ছে। তার ফলে সেটাও কিন্তু মানে পারফেক্ট ক্লিন না থাকার কারণে তার উপর মশলাটা পারফেক্ট বন্ডিংও কিন্তু তৈরি করতে পারছে না। তাই ইঁট যখন রাখছেন এটা এনশিওর করুন যে ইঁটটা অপেক্ষাকৃত উঁচু জায়গায় রাখুন, যেখানে ঘাসের উপরে রাখুন, যেখানটা নিচেটা মানে হার্ড সারফেস রয়েছে, ঢালাই রয়েছে, বা সেরকম জায়গায় রাখুন। যাদের ক্ষেত্রে সেরকম জায়গা নেই তারা মোটামুটি নিচের দিক থেকে 2-3 লাইন ইঁট ব্যবহারই করবেন না, তারা উপরের ইঁটগুলো ব্যবহার করুন। ভালো ইঁটটা নিচের দিকের ওই ইঁটটাকে পরে ম্যানুয়ালি ঘষে তারের ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে তবেই ব্যবহার করুন। এবার যেটা 3 নম্বর পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব বেসিক পয়েন্ট, বেসিক জিনিসগুলো আমরা কিন্তু খেয়াল রাখছি না। 3 নম্বর যেটা পয়েন্ট, বর্ষাকালে ইট গাঁথনির সময় যেটা সবথেকে বড় ব্যাপার, ত্রিপলটা কাজের সাইডে মশলা মাখার জায়গাতেও রাখবেন আর হচ্ছে গাঁথনির কাছেও রাখবেন, যেটা সবথেকে বড় ব্যাপার। দেখুন এইভাবে কাজ করার ফলে কাজের রেট কি হচ্ছে বা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা কিন্তু আমি আগের একটি ভিডিও বর্ষাকালে যে বেস ঢালার সময় কতখানি সমস্যা হয় সেটা এই ভিডিওটা আমি ছেড়েছিলাম, তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, গিয়ে দেখবেন, সেখানে বলেছি। আজকে আমি টিপসটা দিচ্ছি যে বর্ষাকালে কী করা উচিত। যেমন দেখা যায় গাঁথনির বর্ষাকালে কী হয়, 15-20 মিনিট অন্তর অন্তর বৃষ্টি চলে আসে। এবার
আপনি বা আপনার মিস্ত্রিদেরকে সেইভাবে বলা আছে যে চাপা দেবে, অনেক সময় দেখা যায় গাঁথনিটা খুব ভালোভাবে চাপা দিয়ে ফেলে যে গাঁথনিটা করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে মশলাটা মাখা হচ্ছে যে জায়গায়, সেখান থেকে যে মেখে তো গাঁথনিটা করা, সেখানটা চাপা দিতে ভুলে গেছে, ব্যাস ওয়াটার সিমেন্ট রেশিওটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তাহলে 3টে পয়েন্টের প্রথম পার্ট যেটা আমি করলাম, এই 3টে পয়েন্টের সেখানে কী বোঝালাম? বোঝালাম যে বালি চাপা দিয়ে রাখতে হবে, কারণ বালিকে নোংরা হতে দেওয়া যাবে না, আর বালির বাল্ক ভলিউম বাড়ানো যাবে না। 2 নম্বর যেটা পয়েন্ট বললাম যে ইট কিন্তু হার্ড সারফেসের উপর, ঢালাইয়ের উপর রাখতে হবে, যেখানে বৃষ্টির জল ছিটকে ইটটাকে নোংরা করছে না কাদা তুলে, বা আপনাকে এমন কোনো জায়গায় রাখতে হবে যেখানে ঘাস রয়েছে বা যেখানে নোংরাটা হলেও প্রথম শেষের দিকে 3 লাইন ইট কিন্তু বা 4 লাইন ইট যেটা শ্যাওলা হয়েছে নেওয়া যাবে না, পরে পরিষ্কার করে ব্যবহার করতে পারেন। আর 3 নম্বর যেটা পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বললাম সেটা হচ্ছে যে মশলাটা যে জায়গায় মাখছেন সেখানটা কিন্তু চাপা দিতে হবে। ক্লিয়ার? এবার অনেকেই হয়তো বলবেন যে এই পয়েন্টগুলো তো আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু জানলেও ওই যে প্রথমেই বলেছি ভিডিও শুরুতে মানি না। তো এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে সেকেন্ড পার্ট বা ভিডিওর পরবর্তী অংশ, শেষ পর্ব যদি বলেন তাই, সেটা হচ্ছে যে গাঁথনির জয়েন্ট অনেক সময় ধুয়ে যায়। আমরা কি করি, আমরা বলি যে ঢালাই দেওয়ার যে পলিথিনগুলো, খুব প্র্যাকটিক্যাল ভিডিও, কারণ প্রচুর সাইটে আমরা কাজ করি, তাই জন্য আমার ভিডিওগুলো অনেক বেশি রিলেটেবল, অনেক বেশি রিলেট করতে পারবেন। যেটা ব্যাপার সেটা হচ্ছে যে চাপা দেওয়া হয় কিন্তু হাওয়াতে উড়ে যায়, ঝাপটা দেয় হাওয়াতে উড়ে যায়, বৃষ্টি গিয়ে ডাইরেক্ট কিন্তু ইটের জয়েন্টে গিয়ে ধাক্কা মারে। এবার ধাক্কা মারার পরে ইটের জয়েন্টগুলো খসে পড়ে যায়, তাই বর্ষাকালে ইটের জয়েন্ট নষ্ট হয়ে যায়। এটা অনেক ক্ষেত্রেই দেখা গেছে, এবং আমরা কিন্তু সেই দেয়ালটাকে ওইভাবেই রেখে দিই যে হ্যাঁ প্লাস্টার তো হবে, তখন প্লাস্টারের সময় বুঝে যাবে। আর ঠিক এই যে দেখাচ্ছি দেয়ালে এই যে ড্যাম্পগুলো হয়, অনেক বাড়িতে দেখবেন প্লাস্টার করার পরেও দেখা যায় কি যে প্রচুর ড্যাম্প দেখাই যাচ্ছে যে দেয়ালটা শুকোচ্ছে না, তার কারণ হচ্ছে ওই জয়েন্টগুলো নষ্ট হয়ে যায়। তাই বর্ষাকালের সবথেকে বেশি পরিমাণে আউটসাইড ওয়াল এবং ইনসাইড ওয়াল সব ক্ষেত্রেই ভিতর বাইরে আমরা কিন্তু ব্রিক পয়েন্টিংটা করবেন। ব্রিক পয়েন্টিং নিয়ে কিন্তু অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তো ব্রিক জয়েন্ট দেয়া এই নিয়ে এই ভিডিওটা যারা দেখেননি আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন, গিয়ে দেখে আসবেন। তো পয়েন্টিংটা কেন করতে হবে? ধরুন আজকে গাঁথনি করলেন, আজকে বৃষ্টি হলো কি হলো না, কি ধুলো না, আপনারা কি করলেন তার পরের দিন তুলনামূলকভাবে একটু কড়া মশলা 1:4 বা 1:3, 3 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট বা 4 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট, কড়া মশলা দিয়ে ওই ইটের ফাঁকের যে বালি হয়ে যাওয়া মশলাগুলোকে হালকা বার করে নিয়ে নতুন মশলা দিয়ে প্রত্যেকটা জয়েন্টকে মেরে দেবেন। জীবনে কোনো দিনও পরবর্তীতে ওই ইটের সারফেস নষ্ট হওয়ার প্রবণতা থাকবে না বা দেয়ালের ড্যাম্প হয়ে যাওয়ার প্রবণতা থাকবে না। এটা হচ্ছে ইট গাঁথনির ব্যাপার। এবার অনেকেই হয়তো বলবেন যে ইট গাঁথনিতে ড্যাম্পটাকে বলছেন আর ড্যাম্প প্রুফের কোনো ভূমিকা নেই। অবশ্যই ড্যাম্প প্রুফের তো অসাধারণ ভূমিকা রয়েছে এই ড্যাম্প আটকানোর ক্ষেত্রে, কিন্তু এই ভিডিওটা তো সেটা নয়। এই ভিডিওটা হচ্ছে বর্ষাকালে ইট গাঁথনির সময় কী খেয়াল রাখবেন সেই ভিডিও, ইট গাঁথনির ব্যাপার। বর্ষাকালে ঢালাইয়ের সময় কী খেয়াল রাখবেন সেটা নিয়ে পরে ভিডিও আনবো, তখন সেখানে বলে বুঝে নেবেন যে কী। এখন আজকে যেটা বলা হচ্ছে যে ইট গাঁথনির সময় বর্ষাকালে কী খেয়াল রাখবেন। যারা আমার কাছ থেকে শুধু ইট গাঁথনির নয়, প্লাস্টার বা আরও অন্যান্য বিষয় যে রডের ক্ষেত্রে দেখা যায় বর্ষাকালে কী ক্ষতিটা হচ্ছে, সেই বিষয়ে ভিডিও চাইছেন, ডিম্যান্ড করবেন। যদি আবদার করেন, যদি মনে হয় সেই সংখ্যাটা অনেক বেশি, আমি অবশ্যই সেই ভিডিও কিন্তু বানাবো। মোহাম্মদ আব্দুর রহমান আমাকে বলেছেন একটি কমেন্ট, যেটা না তুললে পারছি না, সেই কমেন্টটা দেখুন। আদাব, আমি মনে করি এটি একমাত্র বাংলায় বাড়ি নির্মাণের নির্ভরযোগ্য চ্যানেল। বাড়ি তৈরির আগে সকলের উচিত এই ভিডিও দেখা। আমি যদি আগে দেখতাম অনেক উপকার হতো। প্রত্যেকটা মানুষ এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে ওয়াকিবহাল। আর আপনার মতো যারা কমেন্ট করে তাদেরকে মন থেকে তাদের প্রতি রেসপেক্টটাও আমারও বাড়ে, যে না আপনাদের জন্য আমার ভিডিও বানানোটা সার্থক, এবং আপনাদের এই ভালোবাসাগুলো যদি প্রতিনিয়ত পাই তাহলে এরকম ভিডিও আমি আরোই বানাতে থাকবো, দেখতে থাকবো। তাহলে বোঝা গেল এই কটা বিষয়। আর সবথেকে যেটা বড় বিষয়, যেটা আমি বারবারও বলি, যেটা মাটির অংশে কাজ করার সময় যেটা আমরা দেখেছি, মানে মাটির অংশে মানে নিচে গ্রাউন্ড ফ্লোর কনস্ট্রাকশন করার সময় দেখা যায় কি যে ইট মাথায় করে শ্রমিকরা বয়ে এনে ফেলে, মাটির উপরেই ফেলে। মানে ফার্স্ট ফ্লোর কনস্ট্রাকশনের সময় সেখানে কিন্তু শুকনো জায়গা থেকে অনেক বেশি, সেখানে কাদা থাকে না, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে দেখা যায় কি ফেলে। এবার দেখা যায় আমরা সবসময় বলি কি সাইডে যে বস্তা পেতে তার উপর ইটটা ফেলো, বস্তা পেতে তার উপর ইটটা ফেলো। প্র্যাকটিক্যালি কি দেখা যাচ্ছে যে ইটটা তারা কিন্তু দুম করে মাটির উপর ফেলছে, এবং ইটটা যখন পড়ছে চারিদিকে বৃষ্টিতে কাদা হয়ে গেছে, সেই ইটের নেম প্লেটের মধ্যে বা সাইডে কাদা লেগে যাচ্ছে, সেই কাদা সমেত ইটটা গাঁথনি হয়ে যায়। এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখেছি, কারণ এই জন্যই তো ভিডিওটা হচ্ছে বর্ষাকালে ইট গাঁথনির আগে কী খেয়াল রাখবেন। তো এই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যালি করবেন না, ইটটাকে তুলনামূলকভাবে শুকনো জায়গায় ফেলবেন, এবং সাইডে আপনি বলবেন শুকনো জায়গায় কি তৈরি করবো, না অবশ্যই তৈরি করবেন না, তবে বস্তা দিয়ে সেই বস্তার উপর ফেলবেন।
এই কটা বিষয় আপনারা খেয়াল রাখুন। আর অবশ্যই গাঁথনির একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা সিমেন্টকে এমন জায়গায় সংরক্ষণ করুন যেটা তুলনামূলকভাবে কভার্ড এরিয়া, ঢাকা এরিয়া, যেখানে জল মোটেও যায় না, ড্যাম্প হয় না। কারণ বর্ষাকালে ম্যাক্সিমাম যেটা দেখেছি সিমেন্টের বস্তা খোলার পরই, সেটা বিল্ডার থেকে আনার পরই দেখা যাচ্ছে যে সেখানে ছোটো ছোটো ডেলা তৈরি হয়েছে। ওই ডেলাগুলোকে বাদ দিয়েও অনেকে সিমেন্ট ইউজ করে, ওগুলো ইউজ করা উচিত নয়। কারণ যে বস্তাটাতে একবার ডেলা তৈরি হওয়া শুরু হয়ে গেছে সেটা ময়েশ্চার গেন করে হাইড্রেশন প্রসেস চালু হয়ে গেছে। যারা জানেন না হাইড্রেশন প্রসেস কি, আমি আপনাদেরকে সুখবর দিচ্ছি, জানুয়ারিতে আমি একটা অফিস উদ্বোধন করছি। তারপরেই একটা নতুন চ্যানেল আসবে যেখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের টেকনিক্যাল স্টুডেন্টরা শুধুমাত্র ক্লাস করবে, তার সাথে সাথে আপনারা জনসাধারণ যারা রয়েছেন তারাও করতে পারেন। আচ্ছা, আপনি এই চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করবেন জানেন? কারণ বাড়ি নির্মাণ বিষয়ে বাংলার একমাত্র কুমার কনস্ট্রাকশনই হলো এমন একটি চ্যানেল যেটা সঠিক পরামর্শ দেয়। তাই দেরি না করে অতি সত্বর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে থাকুন। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করব, তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে এই যে দুটো ভিডিও যারা দেখেননি গিয়ে দেখবেন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই ভিডিও পাবে, যার ফলে আপনাদেরকে আর কেউ কোনো দিন বাড়ি নির্মাণের বিষয়ে ঠকাতে পারবে না।